সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বাসা বাড়িতে নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য একটা জিনিস, সেটা হচ্ছে ওয়াটার কেটলি। সামনে শীত আসতেছে, এটার খুব প্রচলন এবং খুব ব্যবহার হবে। তো আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিয়ামের একটা ওয়াটার কেটলি। এটার মডেল নাম্বার যদি আমি বলতে হয় তাহলে 109, আর এটা হচ্ছে 1.8 লিটার। আর বিআরবি, এটা হচ্ছে বিআরবির একটা গ্রুপের একটা মাল, বিআরবি গ্রুপের কিয়ামটা। তো এখন একটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। ওয়াও, রেড কালার। এটা হচ্ছে প্লাস্টিকের, দেখাইলো এটা প্লাস্টিক না, ভিতরে মূলত স্টিল দেওয়া, বাইরে প্লাস্টিক দেওয়া, যে কারণে হচ্ছে গিয়ে আপনার যদি বডি গরম হয় আপনার হাতে আর গরমটা লাগবে না। এখানে একটা ইন্ডিকেটর আছে, আর এটা হচ্ছে আপনার কারেন্ট লাইনে কানেক্ট করে এটার পরে জাস্ট বসালেই হবে। তো এটা সম্পর্কে দুটা তথ্য আমি দিয়ে দিই। যদি আপনার এই জিনিসটা ভালোভাবে ব্যবহার করতে হয়, দীর্ঘদিন ব্যবহার করতে হয়, তাহলে আপনার দুইটা জিনিস ফলো করতে হবে। সেটা হচ্ছে কখনো অল্প পানি দিয়ে এটা গরম করা যাবে না, হিট দেওয়া যাবে না, তাহলে হচ্ছে কয়েলটা পুড়ে যাবে দ্রুত। আবার কখনো বেশি পানি দেওয়া যাবে না, কারণ বেশি পানি দিলে এটা যখন উতলাবে এর ভিতরে এইখানটায় একটা ছিদ্র আছে, এইখান থেকে তাপ ভিতরে যায়। বেশি পানি হলে পানিটা এখানে সুইচে গেলে সুইচটা নষ্ট হয়ে যায়। যে কারণে এটা যদি সঠিক এবং দীর্ঘস্থায়ী করতে চান তাহলে আপনাকে চেষ্টা করতে হবে সবসময় অর্ধেক পানি দেওয়া। যদি আপনার বেশি পানির প্রয়োজন হয় এই পর্যন্ত, কিন্তু এর উপরে দেওয়া ঠিক হবে না, তাহলে দেখবেন দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারবেন। এবার আসি এটার দাম নিয়ে। এটা যদি আপনি দাম জানতে চান তাহলে সেই ক্ষেত্রে এটার দাম 880 টাকা হচ্ছে মার্কেট প্রাইস। অনেক সময় 850 টাকা বিক্রি হয়, অনেক সময় 900 টাকা বিক্রি হয়। তবে 880 টাকা হচ্ছে একটা রিজনেবল এবং পারফেক্ট একটা প্রাইস। তো সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ।